আসসালামু আলাইকুম। গতদিন এই ফেসিভটা দেওয়া হয়েছিল আপনাদেরকে যে আই ওয়াচ দ্য বার্ড ফ্লাই। এখন এই ফেসিভটা করার আগে আমাদেরকে কিছু বিষয় সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকতে হবে। সেটা হচ্ছে এ ওয়াচের মতো এরকম ওয়াচ বা আরও 8টা ভার্ব আছে যেটার পরে বেয়ার ইনফিনিটিভ বসে। এখন বেয়ার ইনফিনিটিভ মানে কি? বেয়ার ইনফিনিটিভ হচ্ছে আমরা ইনফিনিটিভ 2+b1, এটা হচ্ছে কি সিম্পল ইনফিনিটিভ। এখন যখন এই টুটা উজ্জ্ব থাকে তখন সেটা হচ্ছে বেয়ার ইনফিনিটিভ। এখন এখানে টু ফ্লাই, এখানে টুটা উজ্জ্ব আছে, এটা হচ্ছে বেয়ার। এরকম আরও 8টা ভার্ব আছে যেগুলোর পর আপনার বেয়ার ইনফিনিটিভ বসে। ভার্বগুলো হচ্ছে আপনার মেক, হেল্প, লেট, সি, ওয়াচ, ফিল, নোটিস, অবজার্ভ, OBOS, অবজার্ভ হচ্ছে হিয়ার। এই 9টা ভার্ব আছে, এই 9টা ভার্বের পর আপনার বেয়ার ইনফিনিটিভ বসে, অর্থাৎ এখানে টুটা উজ্জ্ব থাকে। এখন এটা ফেসিভ করার জন্য কি করতে হবে? ফেসিভ করার ক্ষেত্রে আপনাকে ফেসিভ করার সময় আপনাকে টুটা নিয়ে আসতে হবে। ফেসিভ করার সময় আপনাকে কি নিয়ে আসতে হবে? টুটা নিয়ে আসতে হবে। অর্থাৎ এটার ফেসিভ হবে কি? অবজেক্ট সাবজেক্ট কোনটা? দ্য বার্ড। টেন্স অনুযায়ী অক্সিলিয়ারি অবজেক্ট, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে তাহলে ইজ হবে। ওয়াচের জায়গায় কী হবে? ওয়াচেস, ভার্ব ফার্স্ট পার্টিসিপল। তারপর এইখানে এই যে ফ্লাই, এই জন্য এখানে টু ফ্লাই হবে। টু ফ্লাই বাই আয়ের অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি। অর্থাৎ আপনি যখন বেয়ার ইনফিনিটিভ যুক্ত সেন্টেন্সগুলোকে যখন আপনি প্যাসিভ করবেন তখন আপনাকে ওই যে বেয়ার ইনফিনিটিভ যেটা আছে সেটা সিম্পল ইনফিনিটিভ, অর্থাৎ টু প্লাস ভার্ব হয়ে যাবে সিম্পল ইনফিনিটিভ। তবে এখানে আরেকটা ব্যতিক্রম নিয়ম আছে লেটের ক্ষেত্রে। লেটের ক্ষেত্রে ব্যতিক্রম নিয়ম হচ্ছে যে কি, লেট এটা আপনি যদি প্যাসিভ করেন তবুও সেটা বেয়ার ইনফিনিটিভ থেকে যাবে, সেটা সিম্পল ইনফিনিটিভ হবে না।